আমি র্যাঙ্ক eMart-Newmarket শোরুম থেকে মিলাদ বলছিলাম। আজকে আমি আপনাদেরকে এলজির 10 কেজি টপ লোডিং ওয়াশিং মেশিন সম্পর্কে ধারণা দিব এবং এটা আপনারা কি কি বেনিফিট পাচ্ছি, ফ্যাসিলিটি পাচ্ছি এবং কাপড় ওয়াশটা কেমন পাবো সে সম্পর্কে ধারণা দিব। এলজি ওয়াশিং মেশিন যেগুলো উপর থেকে আপনার কাপড় দেওয়া হয়, এই ওয়াশিং মেশিনগুলোকে বলা হয় টপ লোডিং ওয়াশিং মেশিন। এখানে আমরা ফার্স্ট অফ অল অন্যান্য ওয়াশিং মেশিন থেকে এখানে কি কি বেনিফিট পাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এখানে স্মার্ট ইনভার্টার। স্মার্ট ইনভার্টারের বেনিফিট হচ্ছে আমাদের ফার্স্ট অফ অল ইলেকট্রিসিটি বিলটা আবার কনজিউম করবে। সেকেন্ড অফ অল হচ্ছে যে আপনার মোটরের লংজেভিটিটা বাড়াবে এবং অন্যান্য ওয়াশিং মেশিনে কিন্তু আমাদের টপ লোডিং বলেন, ফ্রন্ট লোডিং বলেন, ওয়াট ক্যাপাসিটি অনেক হাই থাকে। মিনিমাম টপ লোডিং ওয়াশিং মেশিনে 500 ওয়াটের নিচে থাকে না, বাট সে অনুযায়ী আমাদের এই টপ লোডিং ওয়াশিং মেশিন এলজি থাকে 300 ওয়াট। আপনি চাইলে এখানে দেখতে পারেন, এখানে আমাদের 300 ওয়াট দেওয়া আছে। এটার মোটর ওয়াট ক্যাপাসিটি 300 ওয়াট, সে ইলেকট্রিসিটি বিল 300 ওয়াট টানবে। কিন্তু তার মধ্যে যেহেতু স্মার্ট ইনভার্টার টেকনোলজি, ইনভার্টারের কাজ হচ্ছে বিদ্যুৎ বিলটা কনজিউম করা অ্যাপ্রক্সিমেট 40%। তো এই 40%-এর কারণে পার ডে যদি ইউজ করেন প্রতি মাসে 100 টাকা বেশি বিল আসবে না। এটা আমার এনার্জি সেভিং করতেছে। আর এখানে আমরা কি সুবিধা পাচ্ছি, এই যে ড্রাম আছে এটাকে বলা হয় টার্বো ওয়াশ বলা হয় বা টার্বো ড্রাম বলা হয় এক প্রকার। এর বেনিফিটটা হচ্ছে এটার মাধ্যমে টার্বো ওয়াশটা পাবো। আমি আপনাকে দেখাই আমাদের টার্বো ওয়াশটা বলতে কি বুঝি। এই ড্রামটা যেদিকে ঘুরবে তার বিপরীত মুখে আমার এই জিনিসটা ঘুরবে, যার কারণে হচ্ছে কাপড়ের ওয়াশিংটা এই জিনিসটা বিপরীত মুখে ঘুরবে, যার কারণে কাপড়ের ওয়াশিং সাইকেলটা ভালো পাবো। এবং আমরা এতে পাচ্ছি ওয়াশিং এর সাথে ইনার পাইপ আপনার 3 ফিট আন্দাজ এবং হচ্ছে আউটার পাইপ 3.5 ফিট পাচ্ছি। এছাড়া আমাদের এখানে পেয়ে যাচ্ছি এক্সট্রা 2টা ফিল্টার। নর্মালি আপনার ওয়াশিং মেশিনে কিন্তু ফিল্টার ইউজ করা হয় একটা, বাট আমরা এখানে ফিল্টারগুলো পাচ্ছি 2টা। এই ফিল্টারগুলোর কাজ হচ্ছে যখন আমরা ওয়াশ করি তখন দেখা যায় কাপড়ের সুতা, ববিন, আঁশ এগুলো আপনার এখানে জমা হয়, তখন আমাদের সপ্তাহে একবার এই ফিল্টারগুলো আমরা ওয়াশ করতে পারি। আমি আপনাকে দেখাই ওয়াশটা কিভাবে করবো। ভাই এই জিনিস যেটা আছে ওপেন খুলে এখানে ময়লাগুলো ফেলে দিব, আবার এটা রেখে দিব। লাগানোর পরে আমরা এই জিনিসটা আবার এখানে যেখানে ছিল সেখানে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে এখানে আমরা আরও কিছু বেনিফিট পাচ্ছি, সেটা হচ্ছে বলি। এখানে আমরা কিছু পাচ্ছি টাপ ক্লিন। টাপ ক্লিনের কাজ কি, এই যে আমরা ওয়াশিং মেশিনটা আবার লং টাইম ইউজ করার ফলে দেখা যায় ওয়াশিং মেশিনে আপনার পরিষ্কার করার দরকার হয়। কেন আমাদের নিজেদের যেরকম পরিষ্কার করার জন্য গোসল করতে হয়, সেম ওয়াশিং মেশিনও পরিষ্কার করার দরকার হয়। দেখা যায় ওয়াশ করার কারণে আপনার অনেক ধরনের ময়লা জমে, সেই ক্ষেত্রে এটা সে নিজেই ওয়াশ করতে পারে। তার জন্য আমার টাপ ওয়াশ ক্লিনটা আমরা ইউজ করতে পারি, দেন সে অটোমেটিক্যালি তার ড্রামটা ক্লিন করবে। আর আরেকটা ইউনিক ফিচার বলি আমরা, যেটা এলজিতে পেয়ে থাকি টপ লোডিং এর মধ্যে, অন্য কোনো ওয়াশিং মেশিন পাই না, সেটা হচ্ছে ওয়াটার জেট। এই ওয়াটার জেট ফাংশনটা এলজি ছাড়া আমি টপ লোডিং এ অন্য কোনো ওয়াশিং মেশিনে নেই। এই ওয়াটার জেটের বেনিফিটটা কি আমি আপনাকে বলি। নর্মালি দেখা যায় আমাদের কাপড় যখন ওয়াশ করে তখন নর্মালি ড্রামের মাধ্যমে ওয়াশ হয়, এক্সট্রা কোনো কিছু না। এই ওয়াটার জেটের কাজ হচ্ছে যখন আপনার কাপড়টা ঘুরবে, ওয়াশটা হবে, তখন এখান থেকে পানিটা খুব প্রেসারে প্রেস করবে, যার কারণে আপনার কাপড়ের উপরে যখন কাপড়টা ঘুরবে কাপড়ের উপরে পানিটা প্রেসার ক্রিয়েট করবে। এই প্রেসারটার জন্যই কাপড়ে এক্সট্রা যে ময়লাগুলো থাকে সেগুলো প্রেসারে চলে যাবে, যেগুলো আপনার নর্মালি দেখা যায় আপনার ওই আমরা বাইক ওয়াশের ক্ষেত্রে, কার ওয়াশের ক্ষেত্রে এই যে পানির প্রেসারটা কেন ইউজ করা হয়, ময়লা দূর করার জন্য। এই জিনিসটা আপনি এখানে পাচ্ছেন। তারপর এখানে আমরা একটা জিনিস পাচ্ছি ডিলে ইন অপশন। ডিলে ইন অপশনের কাজটা কি, ডিলে ইন অপশনের কাজ আমি আপনাকে দেখাই। এখানে মধ্যে প্রোগ্রাম মধ্যে আছে ডিলের কাজটা হচ্ছে অনেক সময় দেখা যায় আমরা অফিসে যাচ্ছি, আসতে আমাদের 3-4 ঘন্টা সময় লাগবে। সেক্ষেত্রে কি করব, এখন আমি যে কাপড়টা এখন ওয়াশ করে ফেলি, আমার 4 ঘন্টা পর্যন্ত কাপড়টা ড্রামা থাকলে কাপড়কে ব্যাড স্মেল চলে আসবে। সে কারণে আমি কাপড়টা দিব, ডিটারজেন্ট দিব, টাইম সেট করে দিব, সে অটোমেটিক্যালি ওই টাইমে ওয়াশটা দিবে, ওয়াশ করে কাপড়টা রেখে দিবে। আর টপ লোডিংয়ে আপনার 70 থেকে 80% কাপড়টা ওয়াশ হয়। আর আপনি চাইলে এটা অন দ্য মোবাইল ফোনের মাধ্যমে এটা কি করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। তারপরে এখানে কুইক ওয়াশ আছে। অনেক সময় দেখা যায় আমাদের কাপড় থাকে কম, অ্যাজ লাইক 2 কেজি আন্দাজ কাপড়, তখন আমার ওয়াশটা খুব তাড়াতাড়ি প্রয়োজন, তখন আমি কুইক ওয়াশে দিব। নর্মালি যদি সে ওয়াশ করতে 1 ঘন্টা সময় নেয়, সে 30 মিনিট থেকে 45 মিনিটের মধ্যে কাপড়টা 100% ওয়াশ করে শুকিয়ে দিবে। তারপরে এখানে আমাদের ওয়াশের ক্ষেত্রে কিছু লেভেল আছে, লাইট, নর্মাল, হেভি।
কি টাইপের আমরা ওয়াশ করতে চাচ্ছি। কাপড় যদি অতিরিক্ত ময়লা থাকে তখন আমরা দিব হেভি ওয়াশ। তারপরে হচ্ছে আপনার এখানে বিভিন্ন ধরনের ওয়াশিং সাইকেল আপনি চাইলে সিলেক্ট করতে পারছেন, অটোমেটিক্যালি কিন্তু সে নিয়ে ফেলবে, আপনার মতো করে আপনি ওয়াশ করতে পারবেন। এবং ড্রাইয়ের ক্ষেত্রে আপনি কি টাইপের ড্রাই করতে চাচ্ছেন, লো, মিড, হাই, ও অনুযায়ী সে ড্রাই প্রোভাইড করবে। আর এখানে আমাদের কিছু জিনিস আছে, প্রত্যেকটা কাপড় আলাদা মুড আপনাকে দেখাই আমি। নর্মাল, টার্বো ওয়াশ তো আপনাকে বলেছিলাম কি জিনিস, কুইক ওয়াশ যখন আপনার 2.5 কেজি আন্দাজ কাপড় থাকবে সেক্ষেত্রে। স্ট্রং জিন্স কাপড়ের জন্য আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কি প্রয়োজন হয়, আপনার ওয়াশটা প্রয়োজন হয়, কারণ এগুলোতে হিউজ ময়লা থাকে এবং কাপড়গুলো খুব স্ট্রং থাকে। তারপর নর্মাল ওয়াশ আছে, তারপরে হচ্ছে আপনার উল কাপড়, শাড়ি, এগুলোর জন্য আলাদা মুড দেওয়া আছে, টিউব ক্লিন, সবগুলো ফাংশন আপনি এখানে পাচ্ছেন অল ওভার। তাহলে আমরা একটা বলতে পারি, আপনি যদি এলজি ওয়াশিং মেশিনটা দেন, এক হচ্ছে আপনার কাপড়ের ওয়াশটা ভালো পাবেন, 2 হচ্ছে আপনি বিদ্যুৎ বিলটা সাশ্রয় করতে পারতেছেন, আর বিদ্যুৎ বিল সাশ্রয়ের মাধ্যমে আমার ইলেকট্রিসিটি বিলটাও কম হচ্ছে, প্লাস সেকেন্ড অফ হচ্ছে আপনার মোটর লংজিভিটি ভালো পাবেন। কারণ আমরা জানি এলজি হচ্ছে সাউথ কোরিয়ান ব্র্যান্ড, আপনার এটার প্রোডাক্ট হচ্ছে সাউথ কোরিয়ান পার্টস দ্বারা অ্যাসেম্বলিত, মানে সাউথ কোরিয়ান পার্টস দ্বারা তৈরি। এখানে আমরা অনেকগুলো এক্সট্রা ফাংশনগুলো পাচ্ছি যেগুলো অন্যান্য ওয়াশিং মেশিনে পাচ্ছি না। আপনার যদি আরও কিছু ডিটেলস জানা প্রয়োজন হয় ওয়াশিং মেশিন সম্পর্কে, আপনি আমাদেরকে জানাতে পারেন, কমেন্ট করতে পারেন, বা আমাদের যে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকি।